আজ আমি আপনাদের চিকেন রেশমি কাবাব করে দেখাবো। তার জন্য আমি বোনলেস চিকেন 300 গ্রাম মতো নিয়ে নিয়েছি। এটা সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এটা ম্যারিনেট করার জন্য যা যা জিনিস লাগছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা চিজ, একটা ওই যে স্লাইস পাতা আছে একটা আমি মেল্ট করে রেখেছি। এটা ফ্রেশ ক্রিম 2 চামচ মতন, টক দই 2 চামচ মতন, সাদা তেল 2-3 চামচ মতো নিয়েছি, যতটা লাগবে ততটা আমি ব্যবহার করব। এটা 2 চামচ মতো চারমগজ আর 1 চামচ মতো কাজু দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। আদা আর রসুনের পেস্ট 2 চামচ মতো বানিয়ে রেখেছি, যতটা লাগবে আমি ততটা ব্যবহার করব। সামান্য একটু চিনি, কসৌরি মেথি, স্বাদ মতো নুন, সামান্য চাট মশলা আর গরম মশলা। এবার আমি এই সব উপকরণ দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এবার আমি চিকেনের মধ্যে টক দইটা দিয়ে দিচ্ছি। 1.5 চামচ মতো টক দই দিলাম, 1 চামচ আর হাফ মতন আদা রসুনের পেস্ট। রসুনটা যদি 1 চামচ হয় তাহলে আদাটা হাফ চামচ, এই পরিমাণে আমি বেটে নিয়েছি। চারমগজ আর কাজুর পেস্টটা রেখেছিলাম, সেটা 2 থেকে 3 চামচ মতন দিয়ে দিলাম। তার সঙ্গে ফ্রেশ ক্রিম 2 চামচ দিয়ে দিলাম। যে চিজটা মেল্ট করে রেখেছি সেটাও দিচ্ছি। স্বাদ মতো নুন, চাট মশলা সামান্য, গরম মশলাও সামান্য, অল্প একটু চিনি আর কসৌরি মেথি। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এটা আমার সমস্ত কিছু উপকরণ দিয়ে মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি বড় চামচের 1 চামচ মতো কর্নফ্লোর দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিং এর জন্য। এটা দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটা 30 মিনিটের মতন, যদি হাতে সময় থাকে তো 1 ঘন্টা মতন ফ্রিজে রেখে দেবেন। এতে সামান্য একটু গোলমরিচ, যদি সাদা মরিচ থাকে সামরিচ তাহলে সেটাও দিতে পারেন। ম্যারিনেট হয়ে গেছে, এবার আমি এটা ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 30 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার গ্যাস ওভেনটা জেলে নেবো, তারপর আমি একটা প্যান বসাবো। এইগুলো এবার এক একটা পিস এরকম স্কোয়ারে করে গেথে প্যানে করে ফ্রাই করা যায়। এরকম ভাবে এগুলো আমি একটু ব্যবহার করবার আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে না। এরকম ভাবে দিয়ে প্যানে বসানো যায়, কিন্তু আজ আমি এটা আপনাদের সরাসরি প্যানে কিভাবে রান্না করা হয় সেটা দেখাচ্ছি। প্যানে
1 মিনিট মতো রেখে নামিয়ে ফেলবেন। এবার মশলাটা হয়ে গেছে, রেশমি কাবাবের যে গ্রেভিটা সেটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নেবো এবং একটা পাত্রে এবার এটা ঢেলে রাখছি। তৈরি হয়ে গেল আমার রেশমি কাবাব গ্রেভি। এটা আপনারা স্টার্টার দিয়েও, রুটি, পরোটা বা রাইস দিয়েও খেতে পারেন, নান দিয়েও খেতে পারেন। আবার স্টার্টারটা যেটা প্রথম দেখালাম সেটা আপনারা শুধু মুখেও খেতে পারেন।